আজকে দুপুরের খাবারের জন্য ছিল বিরিয়ানি। বিরিয়ানির মাংসটা ছিল দুর্দান্ত নরম। আর অনেক দিন বাদে এমন একটা দোকান খুঁজে পেলাম যেই দোকানে ডিম দিল বিরিয়ানির সাথে। আগে যে বিরিয়ানির সাথে ডিম দেওয়াটা এক ক্যাজুয়াল ছিল, মানে বিরিয়ানির সাথে সমস্ত দোকানেই ডিম দিত, কিন্তু এখন দিন দিন বিরিয়ানির সাথে আর ডিম দেয় না, ডিম আলাদা করে নিতে হয়। তবে এই একটা দোকান আমি খুঁজে পেলাম, আমাদেরই লোকাল দোকান, যেখানে নতুন খুলেছে, সেই জন্য ডিমটা দিচ্ছিল বিরিয়ানির সাথে। তাতে কোনো দামের কোনো বাড়তি করছিল না, বাট দিচ্ছিল। কিন্তু বিরিয়ানির মাংসটা খেয়ে আমার এত ভালো লেগেছে যে ওই দোকানে আমি বারে বারে যাব।